রানীমা, রানীমা এই সুযোগ সুন্দরী আর ডাক্তারকে ধরে নিয়ে আসুন। আর ডাক্তারকে চরম ভাবে শাস্তি দিলে সুন্দরী যে কোনো প্রস্তাবে রাজি হয়ে যাবে। আর তখনই সুন্দরীকে দিয়ে ছোট সাহেবের সাথে মিথ্যে প্রেমের অভিনয় করিয়ে ছোট সাহেবকে দিয়ে এই সম্পত্তি আপনার নামে লিখিয়ে নিতে পারবেন। ঠিক বলেছো হীরালাল সরকার, আমাকে তাই করতে হবে। হাঙ্গা গেরাম খুঁজছে ওরা ডাক্তার রে পাই নাই। কত মাইয়া কই? আমি জানি না। মাইয়া রে পাইলেই ডাক্তার রে পাম। ক ঠিকই জানোস। ক কই আছে তোর মাইয়া? আমি জানি না। তোরে মারি ভালো। আমার বাবাকে মারছেন কেন? আমি জানি আমার কারণে আপনারা চাচাকে মারছেন। বলুন কি চান? রানীমার নির্দেশ তো করে মহলে লই যাইতে হইবে। চল চলুন। চলো সুন্দরী। সুন্দরী যাইস না মা, যাইস না। সুন্দরী যাইস না মা। শাহন, না আমার শাহনকে তোমরা ছেড়ে দাও। আমার শাহনকে তোমরা বেরো না, ছেড়ে দাও। পিটাও ওকে। ডাক্তার, একজন ছা পোষা লোক হয়ে তুই এই কল্যাণের ছোট সাহেবের গায়ে হাত দিয়েছিস। ছোট সাহেবই প্রথম আমাকে মেরেছে। চুপ! সুন্দরীকে ভালোবেসে তুই দেওয়ানা হয়ে গেছিস। জল্লাদ, মার ওকে, মেরে রক্তাক্ত করে ফেল। তোমাদের পায়ে পড়ি, ওকে তোমরা ছেড়ে দাও। সুন্দরীকে তুই ভুলে যা। আমি সুন্দরীকে বুঝতে পারবো না। পারবি না? ডাক্তার, যে চোখ দিয়ে তুই সুন্দরীকে দেখবি তোর সেই চোখ আমরা তুলে নেব। রানীমার নির্দেশ। না সুন্দরী, সুন্দরী চেও না। সুন্দরী, রানীমা, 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 রানীমা আপনার পায়ে পড়ি। ডাক্তার শাওনের কোনো দোষ নেই, সব দোষ আমার। যা করার আমাকে করুন, তাও ওকে ছেড়ে দিন। না রানীমা না, একটু দয়া করুন, তাও ওকে ছেড়ে দিন। শাওনকে আপনি ছেড়ে দিন। আমি আর সহ্য করতে পারছি না। বাচ্চা, তোর জন্য আমার এই জমিদারি পথে নেমেছে। আমি অপরাধ করলে আমাকে মারুন, ওকে ছেড়ে দিন। এই সুন্দরীকে দিয়েই বাবরের কাছ থেকে সমস্ত সম্পত্তি লিখে নিতে হবে। রানীমা, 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 শাওন, শাওনকে ওরা মেরে ফেলছে। চোখ দুটো তুলে ফেল। কিছুক্ষণ পর ডাক্তার শাওন মৃত্যুর কোলে ঢলে পড়বে। একমাত্র তুই পারবি তাকে বাঁচাতে। ছোট সাহেবের সাথে তোকে প্রেমের অভিনয় করতে হবে। কিন্তু রানীমা, যখন ছোট সাহেব জানবে আমি অভিনয় করছি, তখন সে ভীষণ কষ্ট পাবে। চুপ, ফকিন্নির বাচ্চা, দুদিকেরই চিন্তা করিস। হ্যাঁ, অত কিছু বুঝতে চাই না। যদি এই মুহূর্তে রাজি না হোস তাহলে এক্ষুনি ডাক্তারকে মেরে ফেলবো। না, মারা তো হয়েই গেছে, শুধু জানটা নেওয়া বাকি। না, না, না রানীমা, না। বল রাজি কি? আমি রাজি, আমি রাজি রানীমা, আমি রাজি। আর শোন, তোর নিজ মুখে বলতে হবে যে
তুই ছোট সাহেবকে ভালোবাসিস। আরো শুনে রাখ, আজ থেকে তুই এ বাড়িতেই থাকবি। হীরালাল সরকার, বলুন কি দরকার? ওকে উপরে নিয়ে যাও। আসুন আসুন, যাও। ছোট সাহেবের জন্য সুন্দরভাবে সাজিয়ে রাখবো। আসুন আসুন। যাও, নিয়ে যাও। চলে এসো। রানীমা, রানীমা, ছোট সাহেব এসেছেন। টাকা টাকা পয়সা জমি বাবু, বাবু, বাবর, এ কি বাবু? টাকা বাবু, তুই তুই ফিরেছিস বাবা? কেমন আছিস? শোন বাবা, তুই যা চেয়েছিস তোর চাওয়া পূর্ণ হয়েছে। আমার আমার আর কোনো চাওয়া নেই আম্মি। অভিমান করিস না বাবু, যে সুন্দরীর জন্য তুই পাগল সেই সুন্দরী আজ তোকে ভালোবাসে। হুম? আমি বিশ্বাস করি না। বিশ্বাস করিস না? সুন্দরী তোকে নিজের মুখে বলবে যে সে তোকে ভালোবাসে। জানিস এই সুন্দরী এখন এই আমাদের এই মহলে আছে। সুন্দরী আমাদের মহলে? হ্যাঁ, সুন্দরী, সুন্দরী, আমি যা বললো তা কি সত্যি? বলো সুন্দরী, তা কি সত্যি? বলো সুন্দরী। হ্যাঁ, সব সত্যি। ছোট সাহেব, বাবা, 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 আমি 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 আমার ভালোবাসা পেয়ে গেছি। আমি আমার ভালোবাসা পেয়ে গেছি। হে আল্লাহ, তোমার কাছে আমার আর কিছুই চাওয়ার নেই। সত্যি বাবা, সত্যি আমি আমার ভালোবাসা পেয়ে গেছি। বুঝছো? বুঝছো বাবা কোথায় রে? ওই ঘরে আছে হুজুর, ওই ঘরে। বাবা, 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 আমি ভালোবাসা পেয়ে গেছি বাবা। ওই যে সুন্দরী, ও নিজের মুখে বলেছে ও আমাকে অনেক ভালোবাসে। তুমি আমাকে দোয়া করো বাবা। আমি এখন চাই। হে আল্লাহ, তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে? আমি এখন কি করব? কি করব? শাওন, শাওন, তুমি কেমন আছো? শাওন, তুমি এখন কোথায়, কিভাবে আছো জানি না। তুমি নিচে কেন? তুমি শোবে এই চন্দন পালঙ্কে। কি করছে?
আমি শুয়ে থাকবো, এভাবে আলতো করে তোমার মাথার চুল বুলিয়ে দেব, তোমাকে অনেক আদর করবো। কি করছেন ছোট সাহেব? আমাদের তো কোনো বিয়ে হয়নি, বিয়ের আগে এত কাছে আসা পাপ। তাই তো, আসলে তোমাকে পেয়ে আমি সব ভুলে যাই। আর শোনো, তোমার যা যা লাগবে তার একটা লিস্ট করে দেবে, সব বিলের থেকে আনিয়ে দেবে। আমি আমার কল্পনার সবটুকু রং দিয়ে তোমাকে সাজাতে চাই সুন্দরী। রানীমা, রানীমা, কি হয়েছে? আগে রানীমা, এখনই যদি সুন্দরীর সাথে ছোট সাহেবের বিয়ে না দেন তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। হ্যাঁ রানীমা, এখনই বিয়ে দেওয়ার ব্যবস্থা না করলে আমাদের সব মিথ্যে ধরা পড়ে যাবে। হ্যাঁ, যেভাবেই হোক এ বিয়ে হতেই হবে। যা, বিয়ের সব আয়োজন করে দে। সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী সাজে, মলিন কেন চান মুখানি মর কেন লাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, চমকে চান কপালে চন্দনে ডাউটি, আসমানে ওই জলে যেমন লক্ষ তারার দ্বীপ, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে। নাকে পিণ্ড নলক বেসর কানে ঝুমকা ঝুল, দামন নিয়া সুন্দরী, সুন্দরী দাঁড়াও। কি হয়েছে সুন্দরী? ছোট সাহেব আমাকে ক্ষমা করুন, আমি আর পারছি না, আমি আর পারছি না। আপনি কষ্ট পাচ্ছেন, আমি কষ্ট পাচ্ছি। আমি আমি যে আর এত বড় সত্যটাকে লুকিয়ে রাখতে পারছি না। কি বলছো সুন্দরী? এমন দিনে সত্য মিথ্যার কি আছে? আছে ছোট সাহেব, আছে, অনেক কিছুই লুকানো আছে, যা শুনলে আপনি ভীষণ কষ্ট পাবেন। যত কষ্টই হোক আমি শুনতে চাই। আপনি আমাকে ভুল বুঝবেন না ছোট সাহেব। তুমি বলো সুন্দরী। রানীমার লোকজন আমাকে ডাক্তারকে মহলে ধরে এনে ডাক্তারকে প্রচন্ড মারধর করে। আমি রানীমার পায়ে পড়ে ডাক্তারের প্রাণ ভিক্ষা চাই। রানীমা প্রস্তাব দেয় আপনার সাথে মিথ্যে অভিনয় করার জন্য। তখন আমার ভালোবাসার মানুষকে বাঁচাতে গিয়ে আমি আপনার সাথে শুধুই মিথ্যে অভিনয় করেছিলাম।
আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তো বুকেতে চড়াইয়া তোরে, বুকেতে চড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে। সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মমতাজার, আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে বন্ধু মুই পরাণ রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে। চোখেতে ধরে দিমুনা দিমুনা তোরে ছাড়িয়া যাইতে। রাখমু তোরে সারা জনম, তুই চোখেতে ধরে দিমুনা দিমুনা তোরে ছাড়িয়া যাইতে। ভালোবাসায় আদর দিয়া বসাইমু অন্তরে, পিরিতের ঘর বান্ধিয়া থাকমু জনম ভোরে রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে সুন্দরী, তুই যদি আমার হইতি রে। যা যা, যা পাখি, এই মনের খাঁচা ছেড়ে ওই দূর আকাশে চলে যা। আজ থেকে তুই মুক্ত, আর কোনোদিন তোকে এই মনের খাঁচায় বন্দি করে রাখবো না, আর কোনোদিন তোর জন্য চোখের এক ফোঁটা পানিও ফেলবো না। যা।